আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের কয়েল বাঁধার পর যে লুপ ওঠানো হয়, তো লুপটা কিভাবে ওঠানো হয় এবং বার্নিশ কীভাবে করবেন, তো সেই বিষয়ে আজকের ভিডিওটা করা। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে দিয়ে রাখবেন। তো সুপার তারগুলো আমরা সিরিজ কাগজের মাধ্যমে অথবা ব্লেডের মাধ্যমে আমরা ঘষে পরিষ্কার করে নেব, ইনসুলেশন উঠিয়ে নেব। এরপর মাপ মতো আমরা 2 টুকরো তার বাস করে ঢুকিয়ে নেব। তো আর্মিচারের ভিতর তারগুলো ঢুকিয়ে নিলাম। তো আমরা মাপ মতো অ্যাম্পিয়ার টিউব কেটে নেব। তো অনেক সময় দেখা যায় কয়েলের উপর দিয়ে লুপ বেঁধে দিলে তো লুপটা শর্ট সার্কিটে পুড়ে গিয়ে কয়েল সহ পুড়ে যায়। তো সেই জন্য আমরা লুপ কয়েলের উপর দিয়ে না বেঁধে সরাসরি আর্মিচারের ছিদ্র দিয়ে ঢুকিয়ে দেব। এতে কয়েল পোড়ার চান্স খুব কম থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা অ্যাম্পিয়ার টিউবগুলো ঢুকিয়ে নিচ্ছি। তো আমাদের দেখতে পাচ্ছেন আগে স্টার্টিংয়ের কয়েলের এক মাথা আমরা লাল তারের সাথে পেঁচিয়ে নেব, ভালোভাবে পেঁচিয়ে ঝালা করে নেব। তো আমরা স্টারিং তার মাথা ঢুকিয়ে জ্বালা করে নিলাম। এখন অ্যাম্পিয়ার টিউবটি ভালোভাবে ঢুকিয়ে নেব। তারপর আমরা কালো আরেকটি তারের মাথা, আরেকটি কয়েলের মাথা আমরা পেঁচিয়ে ভালোভাবে আগেরটার মতোই ঝালা করে নেব। তো এটি আমাদের স্টার্টিং কয়েল। তো আমরা কালো করে দিলাম। তো আপনারা চাইলে লালও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কালো তার স্টার্টিং কয়েলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা রানিং কয়েল লাল তারের সাথে ভালোভাবে পেঁচিয়ে নেব, ভালোভাবে জ্বালা করে দেব। তো অ্যাম্পিয়ার টিউব ভালোভাবে ঢুকিয়ে আর্মিচারের ছিদ্র দিয়ে বের করে নেব। তো আমাদের রানিং কয়েলের আরেক মাথা একইভাবে পেঁচিয়ে ঝালা করে নেব। তো আমরা ভালোভাবে ঝালা করে নেব। অ্যাম্পিয়ার টিউবটি ঢুকিয়ে আর্মিচারের ছিদ্রের ভিতর দিয়ে ভালোভাবে ঢুকিয়ে নেব। তো আমরা সোজাভাবেই লুপটি উঠিয়ে দিলাম, যাতে শর্ট সার্কিটে কয়েলগুলো না পুড়ে যায়। তো আমাদের স্টার্টিং রানিং কালো 2টি তার স্টার্টিং, লাল 2টো তার আমরা রানিং করে নিয়েছি। তখন আমরা সিরিজ লাইনে কানেকশনগুলো চেক করে নেব। তো প্রথমে স্টার্টিং তারটা আমরা চেক করে নিলাম। তো ঠিক আছে আমাদের কয়েল। এখন আমরা বডি চেক করে নেব যে বডি হয়েছে কিনা। তো আমাদের রানিং স্টার্টিং 2টো কয়েলই কিন্তু ভালো দেখাচ্ছে। তো আমরা এখন বার্নিশ করে নেব। তো এভাবে বার্নিশ দেওয়া অনেক ভালো, অনেক সহজে হয়ে যায়। বার্নিশগুলাও কয়েলের ভিতর ভালোভাবে ঢুকে যায়। তো আপনারা চাইলে ঢেলেও বার্নিশ করে নিতে পারেন। তো আমরা বার্নিশগুলো ভালোভাবে কয়েলের গোড়ায় গোড়ায় দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।
তো আমাদের বার্নিশ করা প্রায় শেষ হয়ে গেছে। তো এই কয়েলটা আমাদের ভালোভাবে শুকিয়ে নিয়ে ফিটিং করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।